হাই বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সেদিনকে দেখিয়েছিলাম আমাদের ঠাকুর ঘরের ছাদ ঢালাই হচ্ছে। আজকে একটু বাড়িতে ছোট করে অনুষ্ঠান হচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। এই দেখো সব বাচ্চাগুলো বসে আছে। সব নাম বল। তুই বল নাম বল। তিয়াসা কি? তুমি বলো তোমার নাম কি? প্রত্যুষা। হ্যাঁ, ওর নাম প্রত্যুষা। আর এটা আমার মেয়ে। তোমার নাম বলো পাখি। নীলাশা নস্কর। আর এটা আমাদের গুবলু বাবু, সেই মামা ভাত খেলো, তোমাদের দেখালাম। গুবলু, তোমার নাম বলতে পারবে? ওর এখনো 1 বছর হয়নি। ওর মিমি বলে দিচ্ছে ওর নাম। আর আমার নাম রূপসা। হ্যাঁ, বৌদি ননদ, বৌদি। ঠিক আছে, চলো আজকে কি রান্না হয়েছে তোমাদের দেখাই। এখানে ভাত হচ্ছে। এখানে ভাত রান্না হচ্ছে, রান্না করে রেখে দিয়েছে। চলো দেখি কি কি রান্না হয়েছে। মাংস, এটা মাংস, এটাও মাংস, চিকেন, এটা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, এখানে আছে পোস্ত দিয়ে আলু ভাজা, ডাল, এটা কি আছে, এটা আছে মাছের ঝাল। এগুলো সব একসাথে খাওয়া হবে। এগুলো সব রান্না হয়েছে। রান্নার জায়গাটা আরেকবার দেখাই। দাদা ভাত রান্না করছে, বর্দা দাঁড়িয়ে আছে, কাকু দাঁড়িয়ে আছে। সব রান্না হয়ে গেছে, এবার ভাত হলে হয়ে যাবে। যখন সবাই খেতে বসবে আবার তখন ভিডিও করব, তখন শেয়ার করব তোমাদের সাথে খাওয়াটা।